What is up guys? Hope you are all of doing good and I am so fine. আজকে কোনো ট্যুর ব্লগ মোটো ব্লগ কোনো টিউটোরিয়াল তেমন কিছুই হচ্ছে না। বেসিক্যালি আমার বাইকে অনেক সমস্যা হয়ে আছে। আমি হয়তো পূর্বের ভিডিওতে বা ব্লগে বলছি যে চেন স্পোকের সমস্যা, অ্যান্ড আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমার বাইক সেলফি স্টার্ট হয় না, আমার অলওয়েজ কিক দিয়ে স্টার্ট করতে হয়। কেন কিক দিয়ে আমার স্টার্ট করতে হয়, কেন সেলফে স্টার্ট নেয় না? আচ্ছা, বাইকে আরও কিছু কাজ আছে এবং বাইক অনেক দিন ধরে কোনো ওয়াশ করা হচ্ছে না। বাইকের অবস্থা দেখতে পাচ্ছেন খুবই বাজে। সো বেসিক্যালি বাইক ওয়াশ করা হবে এবং চেঞ্জ পকেটের কাজ, আরও যেই বাকি কাজগুলো আছে সব কাজগুলো করাইতে হবে। সো এটা নিয়ে একটি ভিডিও বানাবো ভাবছি, যেহেতু কোথাও যাওয়া হচ্ছে না। সো এখন একটি রাস্তার ভিউ দেখতে থাকুন এবং সো গাইজ, আমি চলে আসলাম তামিম অটো হাউস অ্যান্ড রেন্ট কার। আপনারা হয়তো দোকানটা দেখতে পাচ্ছেন এবং সামনে আছে সুরজ ভাই, উনি কাজে ব্যস্ত আছে। আর এদিকে হচ্ছে আমার সাথে আছে মিস্ত্রি লাইট, আমার ভাতিজা সজীব। আই এম এ মিস্ত্রি। তোর কি এটা জাতীয় ডায়লগ নাকি? আমি কি মিস্ত্রি কাজের কাম কম জানি? কী কাজ জানোস? একটা বাইকের একটা পার্টসের নাম কর, চালাইতে পারলেই যে তুই মিস্ত্রি, এর কোনো মানে কি আছে? এর কোনো মানে যুক্তি যথার্থ কোনো কথা হয়? কারণ না, মিস্ত্রিরা উয়াবি নাম দিয়েছে, এর কোনো নাম আছে? এটা সুইচ, এটা লুকিং গ্লাস, এটা হলো আয়না, এটা হলো আয়না, এটা হলো নাম দিয়েছে লুকিং গ্লাস, এটা লুকিং গ্লাস নাম দিয়েছে। এটা হলো মিটার, এটা হচ্ছে মোবাইলের ডিসপ্লে বাটন মোবাইল আছে তো এখানে যে মডেলের নোকে। আচ্ছা, এই হইলো মিস্ত্রির লাইটের অবস্থা। তো যাই হোক, সুরজ ভাইয়ের হাতে কাজ আছে, ওই যে উনি কাজ করতেছে, আর আমার হয়তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখন প্রায় দুপুর হয়ে গেছে, দুপুর 1টার হয়তো বেশি বেজে গেছে। আমি বেশি দেরি হলে বাসায় চলে যাব, যেহেতু দুপুর হয়ে গেছে। আর থাকলে হয়তো বা বাইকের কাজগুলোর একটি টাইম ল্যাপস নিব। তো আমি সামনে চলে যাই। আর এই হচ্ছে মিস্ত্রি, ভাই কাজ করতেছে, এই হচ্ছে বাইক। তো আমি দোকানে এখন কিছুক্ষণ অপেক্ষা করি, এই কাজ শেষ হলেই ভাই এই কাজটা ধরবে। তো সেই পর্যন্ত অপেক্ষা করি। কাজ করাতে বইতে এখন আরো বেশি করছে। আপনারা কাজ দেখতে না করতে দেয় না, পারলে আর কাজ চাইবে। যারা ভিডিও দেখতেছে তারা ভিডিওর মধ্যে কাজ শুরু করে দেবো নাকি? ভিডিওর মধ্যে খালি লাইক দিব আর শেয়ার করবে, এটা হলো তাদের কাজ নাকি? কারণ শুধু দেখলে এরকম বিরক্ত লাগবে নাকি? আর সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, পারলে একটু সাবস্ক্রাইব করে দিই। আমি কম না, আমাকে আবার আপনার সাবস্ক্রাইবের লোভ নেই। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আমার করলো না করলে নাই, 3-4 বার 5 বার 10 বার বলবো। আমাকে আবার সাবস্ক্রাইব পাওয়ার তো ইচ্ছা নেই। লোভ নাই, লোভ। যাই হোক, আমার খুব খারাপ লাগতেছে বসে থাকতে। না, খারাপ লাগার কথা বলবো না, খুব ভালো লাগতেছে। কারণ অনেকদিন পরে গাড়িটার আজকে সার্ভিসিং হইব, ঠাস করবো না। অনেকদিন পরে গাড়িটা একটু নতুন হইব, নতুন লুকটা দেখতে পাবেন। আমাদের আজকে ডক্টর, আমাদের সুরজ ভাই। না, ডাক্তার না, ইঞ্জিনিয়ার। না, গাড়ির ডাক্তার। এটা হইলো শুধু ইঞ্জিনিয়ার, আর এটা হইলো ইঞ্জিনিয়ার লাইটের বক্তব্য আপনারা শুনছেন। কিছুক্ষণ পর ম্যাক্স প্রো হয়ে যাব। তো ফাইনালি গাড়ির কাজ কমপ্লিট আফটার আ লং টাইম। আমি আসলাম 1টা বাজে, তো 1টা বাজে কাজ শুরু করতে তারও 1 ঘন্টা পরে, প্রায় 2টা থেকে এখন বাজে হচ্ছে 5:48, অর্থাৎ প্রায় 4 ঘন্টা কথা বলতাম আপনার সাথে। আচ্ছা, আমি প্রায় 4 ঘন্টার মতো এখানেই বসা ছিলাম, একটু মাঝে মধ্যে হাঁটছি এবং দুপুরে খাই নাই, না খেয়ে একদম পুরা টায়ার্ড। এবং আমার সাথে সারাক্ষণ ছিল সজীব, ইঞ্জিনিয়ার ম্যাক্স প্রো। ওর নামের উপাধির কোনো শেষ নেই। এই যে চেইন পকেট চেইন সবগুলা ওই গলায় ঝোলানোর জন্য আর কাজের জন্য নিয়ে নিচ্ছে। গাড়িতে কি কাজ করাইলাম, প্রথমত পুরো চেইন পকেটের সেট এবং পিছনের ড্রাম ব্রেকের ব্রেক শো। ব্যাটারি ছিল না, যে কারণে সেলফি স্টার্ট হইতো না।
এবং ব্যাটারিটা লাগানো হয়ে গেছে। আর হচ্ছে এখানে একটা কিসের জন্য অয়েল বললো, তো এটা অয়েল সেলটা নাকি চলে গেছিলো, তো ওই অয়েল সেলটা লাগাইছি। আর কী বাইক ওয়াশ করাইলাম, ওয়াশ করানোর পরে পলিশ করে দিল। অ্যান্ড এতদিন আমি সেলফি স্টার্ট করতে পারতাম না, অ্যান্ড এখন হচ্ছে সেলফি স্টার্ট হয়। অ্যান্ড এখন পর্যন্ত আমি বাইক রাইড করি নাই, কাজ করানোর পরে আর কি এখন পর্যন্ত আমি রাইড করি নাই। তো এখন হচ্ছে অনেক দিন পরে আমি সেলফি স্টার্ট দিয়েছি, এবং এখন সেলফি স্টার্ট হচ্ছে। আর কী কাজ করাইছি আমার মনে নেই, আর এক্সেট্রা হয়তো সামান্য কিছু টুকটাক কাজ করাইছি। তো আমি বাকি কথা রাইড করতে করতে বলি। আচ্ছা, দীর্ঘদিন আমি এইভাবেই বাইক রাইড করছিলাম, এবং যে কোনো জায়গায় যে সেলফি স্টার্ট দিতে পারতাম না, কিক দিয়ে স্টার্ট দিতে হতো। যখন সবাই স্পোর্টস বাইক এবং অনেক হাই লেভেলের বাইকগুলো ইউজ করে, আমি ওই টাইমে এই পালসার বাইক ইউজ করতেছি, এবং আমার কিক দিয়ে স্টার্ট দিতে হতো। তো অনেকদিন পরে একটা ভালো লাগা কাজ করতেছে। আর সবশেষে ভালো লাগাটা এখন কাজ করতেছে আমার, যখন আমি বাইকটা ওয়াশ করতে আমি কাজ করে জানি, তখন আমার মুডটা একদমই ভালো ছিল না, কারণ বাসা থেকে বের হয়ে একটা কাহিনী হয়ে গেছে, সেটা শেয়ার না করি। তো সেটার জন্য মুড অফ ছিল, কিন্তু বাইকটার কাজ করানোর পরে এখন খুব ভালো লাগছে। ও হ্যাঁ, তখন আমি বলতে ভুলে গেছিলাম, মোবিলও চেঞ্জ করতে হয়েছে। তো এইটুকুই। এবং আমি বাসায় যেয়ে তারপরে বাইকের একটু সিনেমেটিক ফিল দেখাবো, যেহেতু ওয়াশ করানোর পরে আমার বাইক একদম নতুনের মতো লাগতেছে, আমার কাছে আমার নতুনই লাগতেছে। তো আমি আর দূরে না যাই, যেহেতু নতুন ব্রেক লাগাইছে, যেহেতু নতুন ব্রেক লাগাইছে, আমি একটু টান দিয়ে দেখি পিছনে ড্রাম ব্রেকটা কেমন ব্রেক হয়। নতুন ব্রেক যেহেতু এখন তো ভালো কাজ করবে, তো কথা আর বেশি না বলি, এর ফাঁকি হয়তো কোথাও একটা সিনেমেটিক শটটা আমি দেখিয়ে নিব বাইকের। তো এখন বাইক মোটামুটি আমার কাছে নতুন হয়ে গেছে, এবং ভালো সার্ভিস পাবো বাইকের থেকে আশা করতেছি, আই হোপ। আর এইটুকুই। তো নেক্সট ডে নিউ ট্যুর ভিডিও, এবং দূরে দেখি যাওয়া হয় কি না, যাওয়া হলে অবশ্যই নেক্সট ট্যুর ব্লগ এবং টিউটোরিয়াল ব্লগ রেগুলার আসতে থাকবে। তো হোপ ইউ গাইস enjoy this video and see you in the next vlog. Peace.